যারা বাসাবাড়িতে গ্রিল কিংবা কেক বিস্কিট করতে চাচ্ছেন এবং ভালো মানের ওভেন খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকে একটি স্পেশাল প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। এ বিষয়ে কথা বলার জন্য আমাদের সাথে আছে ডিএনএসের ওনার রমজান ভাই। তিনি আমাদেরকে একদম উন্নত মানের একটি ওভেন সম্পর্কে বিস্তারিত জানাবেন। তো চলুন শুরু করা যাক। ধন্যবাদ সাবির ভাই। আমরা আজকে যে দুইটা আপনার মাইক্রোওয়েভ ওভেন দেখাবো। আপনারা আসলে দেখতে পাচ্ছেন দুইটা মাইক্রোওয়েভ ওভেন, যেটা ব্র্যান্ড নেম হবে নোভা। দেখেন নোভা। আর আমরা আজকে কিন্তু একটা অফার দেব, যেটা ঝড়ো অফার থাকবে, ধামাকা অফার। আপনারা শুনলে অবাক হবেন, বাংলাদেশে এনি কোম্পানি, আই চ্যালেঞ্জ ইউ, এনি কোম্পানি আপনি দেখবেন এই প্রাইসে কেউ দিতে পারবে না। আমি লিখিত দিয়ে দেবো, যদি এই প্রাইসে কেউ দিতে পারে আমরা ওভেন গিফট দিয়ে দেবো সরাসরি। কোনো কোম্পানি এত কম রেঞ্জে এই ওভেন দেওয়া সম্ভব না। আমাদের স্টকে সীমিত কিছু আপনার প্রোডাক্ট আছে, আমরা চাচ্ছি আমাদের ভিউয়ারদের সবার ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য। তবে আমরা আমাদের এই ওভেনগুলো আমরা যেটা দেখাবো, সেটা আজকে আমরা এটাতে একটা কুকিং করব। আজকে আমরা একটা গ্রিল করব, একদম গ্রিল করব, একদম গ্রিল করব। গ্রিল করে আমরা আজকে দেখাবো আসলে এই ওভেনগুলো কেন এত ভালো। নোভার এই ওভেনগুলো আপনার কেন এত ভালো। এই ওভেনগুলোর সুবিধা হলো আপনার স্ক্রিন টাচ না। স্ক্রিন টাচ হলে সুবিধা হয় কি, যে আপনার খুব দ্রুত এগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর আমাদের এটা বাটন সিস্টেম। দেখেন বাটন সিস্টেম হলো এটা লংজিভিটিটা অনেক বেড়ে যাবে, লংজিভিটি অনেক বেড়ে যাবে এবং খুব দ্রুত নষ্ট হবে না, বছর পর বছর চলবে। এটার কারণ হলো দেখা যায় কি, এখন আমাদের তেলাপোকা কিন্তু সবার ঘরে ঘরে আছে। আপনি গ্রামগঞ্জ থেকে শহরে তো মাশাআল্লাহ অনেক বেশি, এত তেলাপোকা থাকে। এজন্য স্প্রে কিনতে হয় 500-1000 টাকা দিয়ে, ঠিক আছে? তো আপনি এই জন্য কী করবেন, আপনি কি এই বাইরে থেকে আপনি বা একটা শোরুম থেকে একটা ওভেন কিনে আনবেন তেলাপোকার বাক্স, যেটার ভিতরে আপনার তেলাপোকা হাঁটবে আর আপনার এখানে আপনার ক্ষতিগ্রস্ত করবে আপনার ওভেন, আপনার বিভিন্ন ধরনের জিনিস। তো আপনি এই জন্য আপনি নোভার ব্র্যান্ডের এই ওভেনটা নেবেন। এই ওভেনটা নিলে আপনার কাজ হবে কি, আপনার যতই ভিতরে তেলাপোকা হাঁটুক না কেন, আপনার এই বাটনগুলো নষ্ট করতে পারবে না। আর ডিজিটাল টাচ স্ক্রিন থাকার সুবিধা হলো যে আপনার এখানে থাকে, পেন্সিলের মতো দাগ কাটা থাকে, আর তেলাপোকা পায়ে কাটা থাকে। ওরা যখন হাঁটাহাঁটি করে তখন কি হয়, ওই যে আপনার যে দাগটা থাকে, ওই দাগটা ডিসকানেক্ট হয়ে যায়। আর ডিসকানেক্টটা যখনই হবে, আমরা এটা অনেক প্রমাণও দেখছি যে আমাদেরকে আমরা ভিতরে দেখছি যেখানে র্যাবন থাকে, এই র্যাবন এখানে হেঁটে বা ওখানে বাসা করে এটা নষ্ট করে ফেলছে। আর এটাতে এই ধরনের সমস্যা না হওয়ার সম্ভাবনা 99%। এবং ওয়ারেন্টি গ্যারান্টিও ভালো পাচ্ছেন এবং দামে একদম সাশ্রয়ী পাচ্ছেন, এবং সারা বাংলাদেশে প্রাইজের গ্যারান্টি দিয়ে দিচ্ছি আমরা। এটাতে আরেকটু জানি, যেটা বললেন যে মাইক্রো ওভেন, গ্রিল এবং কনভেনশন এক ওভেনের সব, এই ওভেনটা যদি থাকে আপনাদের ইলেকট্রিক ওভেন কিনতে হচ্ছে না, ঠিক আছে? আপনাদের গ্রিলের জন্য আলাদা ওভেন কিনতে হচ্ছে না, আপনার মাইক্রোর জন্য ওভেন কিনতে হচ্ছে না, এবং কনভেনশনের জন্য আলাদা ওভেন কিনতে হচ্ছে না। একের ভিতরে সব পাচ্ছেন আপনি, অল ইন অল। আপনি যদি ভালো রাঁধুনি হয়ে থাকেন, 101টা উপরে আইটেম রান্না করতে পারবেন আপনি এই ওভেনে। আপনি সর্ষে আর ইলিশ রান্না করতে পারবেন, কাচ্চি বিরিয়ানি করতে পারবেন, পোলাও করতে পারবেন, তারপরে আপনার এই ভাত রান্না করতে পারবেন, আপনার মুরগি গ্রিল করতে পারবেন, আপনার কেক বানাবেন করতে পারবেন, বিস্কিট বানাবেন করতে পারবেন, কি চান সবই হবে। অনেক ওভেন আছে যেটাতে আপনার অনেকে বলে দেয় যে এই ওভেনটার ভিতরে সব হবে, কিন্তু আসলে ভাই সব হবে না। এটা তো হবে, কেন হবে? এটা মাইক্রো, কনভেনশন অ্যান্ড গ্রিল, সব ফাংশন একের সাথে। পপকর্ন অবশ্যই তৈরি হবে, এটাতে পপকর্ন ফুটাতে পারবেন। এটাতে আমি তো বললাম, এটাতে কোনো আইটেম নাই যে এটা মনে করেন একটা চুলা আপনার, আপনি এটাতে সব রান্না বান্না করতে পারবেন, সব কুকিং করতে পারবেন, সব বেকিং আইটেম তৈরি করতে পারবেন। আমরা দুইটা সাইজ নিয়ে আসছি, যার যে সাইজটা পছন্দ হয় সেইটা নেবেন। আমাদের এই প্রাইসটা, আমরা আজকে যে ভিডিওটা আমরা দিব, পোস্ট করব, এই ভিডিওটা এই পোস্ট থেকে 1 মাস পর্যন্ত এই অফারটা থাকবে। তার মানে আমরা এই অফারটা এই জন্য দিচ্ছি 1 মাসের, যাতে করে আপনারা এইটা একটু দীর্ঘ সময় ধরে নিতে পারেন। কিন্তু 1 মাসের ভিতরে আমি বলবো যে আপনি 1 মাসে একদিন আগে এসে নিয়ে যান, কিন্তু আপনার সেটা তো নাও থাকতে পারে। কারণ আমি যে প্রাইসটা দেবো, শুনুন, আপনিও অবাক হবেন। আপনি এটা কিনে রেখে দিবেন বাসায়, প্রয়োজন 1 বছর পরে ইউজ করবেন, কিন্তু তাও কী হবে, আপনার এই দামে সারা বাংলাদেশে আপনি কখনো পাবেন না। দামটা জানার জন্য আমাদের ভিডিওর
শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে যে দুইটা ওভেন দেখতে পাচ্ছি, দুইটার সাইজটা জানতে চাচ্ছি। অবশ্যই আমরা একটা দেখাবো 30 সিটার সাইজ এবং আরেকটা হবে 25 সিটারের সাইজ। যেমন আমরা এই যে সাইজটা দেখাচ্ছি এটা হবে 30 সিটার, আর এই যে সাইজটা দেখাচ্ছি এটা হবে 25 সিটার। আমাদের একটা হলো সিলভার কালার, একটা ব্ল্যাক কালার। ওকে, এটার ভেতরের পার্টটা একটু দেখি। এটার অনেক সুন্দর ভিতরের পার্টগুলো দেখাই দিচ্ছি, আপনি দেখেন। ওকে, এটা হবে 30 লিটার, এটা হবে ভেতরের অংশটা। দেখেন আপনারা যখন কনভেকশন ওভেন কিনবেন তখন কিন্তু সাথে এটা থাকবে। ওকে, এটা একটা ট্রের মতো। এটা ট্রের মতো। যখন কনভেকশন ওভেন কিনবেন তখন সাথে এটা থাকবে। আপনার এই ওভেনটার ভিতরে যেটা কনভেকশন সেটার ভিতরে কিন্তু আপনি এরকম দুইটা ট্রে পাবেন, দুইটার ভিতরে আলাদা আলাদা ট্রে। যেটা সাইজ ছোটো ছোটো পাবেন, যেটা বড় সেটা বড় পাবেন। আর যেটা শুধু নর্মাল ওভেন থাকে সেটাতে জাস্ট নেট পাবেন একটা, ওটাতে কনভেকশন এবং আপনার বেকিং ফাংশন নাই, যার কারণে শুধু গ্রিল থাকে আর হলো মাইক্রো থাকে। এই জন্য দুটো আপনার নেট সিস্টেম পাবেন। আর এইগুলো কিন্তু পাবেন আপনি এটার জন্য, ঠিক আছে? এটা দিয়ে আপনারা সব রকমের আইটেম তৈরি করতে পারবেন, বিশেষ করে এই যে এইটা আইটেম, এটাতে পিৎজা তৈরি করার জন্য, ঠিক আছে? তো আমরা আজকে দেরি না করে আমরা আজকে একটা চলে যাই, আমরা আজকে একটা মুরগি গ্রিল করে দেখাই। একদম দেখতে পাচ্ছি আস্ত একটা মুরগি। দেখেন সাবির ভাই, এটা কিন্তু কাঁচা একটা মুরগি, আমরা আজকে কিন্তু এটা গ্রিল করবো। তো আমরা আমাদের সাথে থাকবেন, আমরা এটা গ্রিল করে আপনারা খাবেন, তার সাথে আমরাও খাবো। একদমই, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মশলা এবং যা উপকরণ দেওয়া দরকার সব কিন্তু এটাতে দেওয়া আছে। আপনারা আপনাদের স্বাদ মতো এটা একদম মাখিয়ে নিতে পারবেন। হ্যাঁ, আমরা এখানে দেখেন, আমরা এখানে কিন্তু দিয়ে দিলাম একবার আস্ত একটা মুরগি। আমরা আসলে এটা গ্রিল করে বের করবো, ঠিক আছে? আমরা দিয়ে দিলাম সাথে। আর আমরা তো আজকে 25 লিটার যেটা, এটাতে গ্রিল করতেছি। আমরা 25 লিটারে করতেছি, কারণ 30 লিটার এটা তো আসলে হবেই। অনেকে বলে কি 25 লিটারের মধ্যে কনভেকশন হয় না, মানে অনেকে বলে এটা ছোট বা ছোট। হ্যাঁ, এই জন্য। আর এটা তো আপনার হবে মাশাআল্লাহ, খুব। এটা কিন্তু আউটলুক মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কিন্তু দেখতে অনেক গর্জিয়াস, এটা স্ট্যান্ডার্ড যে একটা ভাব এটা কিন্তু আছেই। কারণ এই ওভেনটা যখন আপনি বাসায় রাখবেন, আপনারা দেখলেই কিন্তু আপনার সবার পরাণ জুড়ে যাবে যে এত সুন্দর একটা ওভেন, এত কোয়ালিটিফুল একটা ওভেন। আর ভিতরে আমাদের কি রান্না হবে না হবে সব কিন্তু দেখা যাবে। তো আমরা এটাতে প্রথমে আপনি যখন রান্না করবেন বা যখন করবেন তখন কিন্তু আপনি দেখেন মাইক্রো গ্রিল। হ্যাঁ, মাইক্রো গ্রিল কিন্তু আপনাকে পুশ করতে হবে এভাবে, ঠিক আছে? পুশ করার পরে আপনি কিন্তু এটাই করবেন। প্রথমে আমরা একটু এটা অপশনটা সিলেক্ট করে দিই, দাঁড়ান। আমি এখন আপনার গ্রিলের অপশনটা বুঝিয়ে দিচ্ছি বা আমরা টাইম দিয়ে দিচ্ছি। এটা হয়ে গেলে আমরা আবার ফেরত আসছি। রমজান ভাই, অনেকক্ষণ তো হইলো, এটা গ্রিল আদৌ হয়েছে কিনা এখন কি আমরা দেখতে পারি? অবশ্যই ভাই, আমরা দেখাচ্ছি। অনেক সুন্দর হয়েছে, দেখেন অনেক সুন্দর হয়েছে। তবে আপনাদের একটা ওভেন গ্লাভস লাগবে, আমরা এখন এটা বের করতে গেলে ওভেন গ্লাভস লাগবে। ওকে, আমরা তাহলে এটা দেখি। ওকে, দেখেন কত সুন্দর হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম রেস্টুরেন্টের যে আমরা ফার্স্ট টাইমে যেরকম দিছিলাম আর সেটা দেখেন এখন এটা কি রকম হয়েছে দেখেন। একদমই, আপনারা কম্পেয়ার করলে বুঝতে পারবেন যে দুইটা আমরা কেমন। এখানে রাখি, এটা অনেক গরম, ঠিক আছে? ওকে, আর এটা ধরার ক্ষেত্রে আমি হ্যান্ড এখান গ্লাভস থেকে ব্যবহার করতে হবে। একটা রান নেই, দেখি যে কি রকম হয়েছে দেখাই। দেখেন সাবির ভাই কত সুন্দর হয়েছে, দেখেন এটা আজ তো হাতে কিন্তু চলে আসে, দেখেন। একদমই, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এটা যেরকম রান্না বা গ্রিলের যে কালারটা একদম সেরকমই কিন্তু আসছে। সেটাই হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে। তার মানে এই যে খাবারটা আমরা রান্না করলাম, এটা বা গ্রিলটা তৈরি করলাম, আপনি বুঝতে পারতেছেন এটা কিন্তু অনেক সুস্বাদু হয়েছে। তার মানে আপনার বাইরে থেকে যে খাবারটা খাবেন সেই খাবারটা কিন্তু অস্বাস্থ্যকর থাকে, আর এটা কিন্তু স্বাস্থ্যকর একটা খাবার। তার মানে আপনার বাচ্চাকে খাওয়ালে আপনি কিন্তু ভালো জিনিসটা খাওয়ালেন, নিজের হাতে রান্না করে। আপনার এটা ফ্লেভার একটু কিন্তু অন্যরকম পাবেন। খেয়ে টেস্ট করে দেখান যে স্বাদটা ঠিক আছে কিনা। সাবির ভাই আপনি খান। এটা অবশ্যই এটা খুব মজা হয়েছে আমার কাছে মনে হইতেছে। আমি একটু ভেঙে এদের দেখি, এটা আমি অল্প একটু নিই। দেখেন অনেক গরম, অনেক টেস্ট হয়েছে। আমাদের কাছে দুইটা সাইজ, একটা হলো আপনার 25 লিটার, একটা কিন্তু 30 লিটার। আমাদের বর্তমান প্রাইস আমরা একটু বলে দিই। ওয়ারেন্টি গ্যারান্টি কি আমরা বলছিলাম? না, এটার ওয়ারেন্টি গ্যারান্টিটাও আচ্ছা, আমরা ওয়ারেন্টি বলে দিচ্ছি। আমরা 1 বছরের ফুল 1 বছর গ্যারান্টি দিব। এটার যে আপনার এইটা থাকে, মানে কয়েলটা থাকে বা ম্যাগনেটের যেটা বলে, সেটা আমরা 1 বছর ফুল গ্যারান্টি দিব। 1 বছরের ভিতরে নষ্ট হয়ে গেলে আপনি নতুন পেয়ে যাবেন। এটারও
ওকে, ঠিক আছে? দুইটারই আর 1 বছর। আর 1 বছর ফ্রি সার্ভিস থাকবে, তার মানে 2 বছর পাবেন। আর এটা আমরা দাম নিব, বর্তমান প্রাইস হলো আপনার 15,500, কিন্তু আমরা দাম নিচ্ছি মাত্র 11,000 টাকা। এটা হবে অফার প্রাইস। অফার প্রাইস। আপনি 11,000 টাকা আপনি কনভার্সন নেবেন, সারা বাংলাদেশে কোন কোম্পানি দেয় আমাদেরকে একটু নক দিবেন, আমরা দেখবো যে কোন কোম্পানি 11,000 টাকায় আপনার মাইক্রোওয়েভ ওভেন এবং কনভেকশন ওভেন দিচ্ছে, এবং চ্যালেঞ্জ প্রাইস দিব। এবং যেটা আপনার 30 সিটার আছে, যেটা বর্তমান বাজার মূল্য হলো আপনার 19,500 টাকা, কিন্তু আমরা দিচ্ছি, শুনলে অবাক হয়ে যাবেন, মাত্র 14,000 টাকায়। 14,000 টাকা। বা কারোই নাই 14,000 টাকা কনভেকশন ওভেন 30 সিটার, এত হাই কোয়ালিটি কারোই নেই। আপনি দেখেন, কারোই নেই এরকম এত সুন্দর ওভেন, কারোই নেই, এবং এত কোয়ালিটিফুল জিনিস। ঠিক আছে, তো যাদের লাগবে আমরা কিন্তু 1 মাসের একটা দিছি, যে অফার দিছি, এই 1 মাসের ভিতরে আপনারা নিয়ে নেবেন, হয়তো এরপর আর আপনারা পাবেন না। এখন একটা নেওয়ার প্রসেসটা জানতে চাচ্ছি। অবশ্যই আমাদের শোরুমে চলে আসেন সরাসরি। আমি চাই আমাদের শোরুমে এসে দেখে শুনে প্রোডাক্টটা কিনেন। আমাদের শোরুমে ঠিকানা 21-22-23 ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বের বেলা। তাছাড়া কেউ যদি বাংলাদেশের বাইরে থাকেন তারাও কিন্তু অর্ডার করতে পারবেন তাদের নিজস্ব বাসভবন বা এলাকায়, আমরা কিন্তু প্রোডাক্টটা পৌঁছে দেবো কুরিয়ার মাধ্যমে। তাছাড়া আমরা কিন্তু ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখানোর জন্য। আশা করি প্রোডাক্টগুলো আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে প্রোডাক্টগুলো নিতে পারেন স্ক্রিনে দেখানো নাম্বারটিতে ফোন করে, অথবা চাইলে সরাসরি শোরুমে আসতে পারেন, কিংবা ফেসবুক অথবা ওয়েবসাইটের মাধ্যমে প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। দেখা হবে আপনাদের রিকোয়েস্টের পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটা অল বাজিয়ে দিবেন।